যারা একমাত্র হিন্দুবাদী, দিল্লিবাদী, ভারতের দালাল, তারাই একমাত্র বলতে পারে ইসলামিক দলগুলোকে রাজাকারের দল। এবং এক ভাই আমাকে কমেন্টে কইছে আমি নাকি রাজাকারের বাচ্চা। যারা দিল্লির দালাল, ভারতের দালাল, হিন্দুত্ববাদী, যারা প্রকৃতপক্ষে আওয়ামী লীগের দালাল, তারাই আমাদেরকে রাজাকার বলতে পারে। আজকে বাংলাদেশে নির্বাচন হইব। আওয়ামী লীগ আগামী 16 বছর ইসলামিক দলগুলোকে শেষ করার জন্য তার জানটা দিয়ে চেষ্টা করছে, তাও পারে নাই। এখন আওয়ামী লীগ না থাকার কারণে একই গান গাইতেছে বাংলাদেশ জাতীয়বাদিতা দল বিএনপি। তারা বলতেছে ইসলামিক দল নাকি রাজাকারের দল। আমার প্রশ্ন হয়েছে গিয়ে, আপনারা ইসলামিক দলের পিছে লাগিয়ে আপনাদের পতনটা ডাইকে আইন নেন না ভাই। এবং যেই নির্বাচনের যেই ঘোষণা দিছে, ইয়ার মাধ্যমে যেই নির্বাচন হওয়ার কথা, এনসিপি, জামাত, চরমোনাই, হেফাজত সকলেই তার যেই নির্বাচনের যেই নিয়ম নীতিগুলা সব মাইনা লইছে। বিএনপি কেন মাইনা লইতো না? বিএনপি কেন মানতে চায় না? তারা কি প্রমাণ করতে চায় যে আবারও তারা ক্ষমতায় গেলে সাদাবাজি, লুট, খুন, দর্শন এগুলা চলবো? ইনশাল্লাহ তারাও আওয়ামী লীগের মতো পতন হইব। আমি আশা করি বিএনপি আওয়ামী লীগের মতোই করবে, কারণ তারা স্বাস্থ্য ভাই, খালাতো ভাই। আশা করি তারা আওয়ামী লীগের মতোই করব। কিন্তু আগামী 16 বছর কিন্তু বিএনপি দলটারে আমি খুব ভালোবাসতাম, ঠিক আছে? কিন্তু এখন আওয়ামী লীগ না থাকার কারণে বিএনপির যে রূপ ধারণ করছে, এই রূপটা আমার কাছে ভালো লাগতেছে না। শুধু খালি আমি না, বাংলাদেশের অধিকাংশ মানুষ আর বিএনপিকে চায় না। কারণ তারা ক্ষমতায় না গিয়ে মানুষ খুন করতেছে সাদার জন্য, এবং বিভিন্ন জায়গায় পাথর, বাড়ি ঘর, লুটপাট, সাদা এইটা রাস্তাঘাট শুদ্ধা বলব দিয়া তারা সাদা আদায় করতেছে। তারা কিন্তু ক্ষমতায় কোনো দিনই যাইতে পারবো না, ঠিক আছে? আমি কথাটা কইয়ে দিলাম। বাংলাদেশের মানুষ যদি সচেতন হয়, টাকা না খাইয়া ভোট দেয়, তাহলে ইসলামিক দলকেই ভোট দিব আশা করতেছি। এবং মুসলিম হিসাবে আমাদের সকলেরই দায়িত্ব যেন ইসলাম প্রতিষ্ঠিত হয় সমাজে, রাষ্ট্রে, সব জায়গায় যেন ইসলামিকভাবে সব কিছু চলে। আমরা ইসলামিক দল যারা আছে, ইনশাল্লাহ তারা কোরআন দিয়া পরিচালনা করব দেশটারে। কোনো সাদাবাজি, মাদক, নারীবাজি, চুরি, ডাকাতি, ছিনতাই কোনো কিছু থাকতো না ইনশাল্লাহ। বাংলাদেশ ইসলামী আন্দোলন ঐক্য হোক, দীর্ঘজীবী হোক, এবং আমরা আগামীতে ইসলামিক দলকেই চাই। আসসালামু আলাইকুম।